এই ব্লুটুথটা নষ্ট থাকে, একটা মাইক নষ্ট থাকে, সেক্ষেত্রে তো সেটা আলাদা বিষয়। ধরুন আপনি ভালো ব্লুটুথটা আপনার সেটিং থেকে প্রবলেম হয়েছে, এক কান বাজে আরেক কান বাজে না, বা এক কানে সাউন্ড কম হয় আরেক কান বেশি হয়, এই সমস্যাগুলো আমরা কীভাবে সমাধান করবো এটি আমি ভিডিওতে দেখাবো। তো চলুন শুরু করছি ভিডিওটি। তো এক কান বাজে না, এক কানে সাউন্ড কম হয় এক কানে বেশি হয়, বাকি আমরা ভালো মিউজিক পাচ্ছি না, হ্যাঁ ভালো সাউন্ড কোয়ালিটি পাচ্ছি না, সেটা আমি দেখাবো কীভাবে পাবেন। তো আমরা প্রথমে কি করব, এখানে আমরা প্রথমে সেটিংসে চলে যাব এটা করার জন্য, ঠিক আছে। আমি এখানে সেটিংসে চলে গেলাম, যেহেতু আমার এখানে সিম্ফনি একটা ফোন, ঠিক আছে। আপনার এক এক ফোনে এক এক রকম থাকতে পারে ফিচার, ঠিক আছে। তো আমি এখানে অ্যাক্সেসিবিলিটিটা খুঁজে বের করেছি, দেখুন এই যে এখানে অ্যাক্সেসিবিলিটি, আপনি এখানে অন্যান্য ফোনে অন্যরকম থাকতে পারে, যে কোনো সেটিংসের মাধ্যমে সেটিংসের মাধ্যমে আপনারা খুঁজে বের করবেন অ্যাক্সেসিবিলিটি, ঠিক আছে। তো অ্যাক্সেসিবিলিটিতে প্রবেশ করবেন, অবশ্যই খুঁজে বের করবেন আপনি অবশ্যই অ্যাক্সেসিবিলিটি। তো এখানে আমি অ্যাক্সেসিবিলিটির ভিতরে প্রবেশ করলাম, তার নিচে চলে যাব আমরা। নিচে চলে যাওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন এই যে আছে অডিও ব্যালেন্স, তারপর উপরে আছে তার মনো অডিও, ঠিক আছে। এই দুটি সেটিংসগুলো অনেক কার্যকরী, ঠিক আছে। অডিও অন স্ক্রিন নেক্সট এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এটা কিন্তু আপনি হেডফোন বলেন, ব্লুটুথ বলেন, এয়ারফোন বলেন, সব কিছুর জন্য খুবই কার্যকরী দুটি সেটিংস এটা। এই মনো অডিও দেখতে পাচ্ছেন আপনি, মনো অডিওটা যেমন এই মনো অডিওটা কিন্তু আপনার সমানভাবে মিউজিক শোনার জন্য এটা কিন্তু কার্যকরী একটি সেটিংস, ঠিক আছে। আপনি মিউজিক শোনেন, বাকি গজল শোনেন বা ওয়াজ শোনেন, যেটাই শুনুন না কেন, এটা যদি অন করে দেন দুই কানে কিন্তু সমানভাবে বাজতে থাকবে। মানে আপনার দেখা গেছে বর্তমান ব্লুটুথগুলো কিন্তু দুইজনে দুটা ব্যবহার করতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি অবশ্যই এটা অন করে দেবেন যদি দুজনে দুটো ব্যবহার করেন, আর যদি একজনেই দুটো ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি কি করবেন, এটাকে অফ করে দিবেন, তাহলে আপনি সুন্দরভাবে মিউজিকটা শুনতে পাবেন, ঠিক আছে। তারপরে যাদের এক কানে বাজে আরেক কানে বাজে না, দেখা গেছে এইটা এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা দাগ রয়েছে, এই ডটটা যদি এইখানে থাকে একটা কানে বাজবে, বা এই সাইডে থাকতে ডান কানে বাজবে বাম কানে বাজবে, ঠিক আছে। ডান কানে বাজবে বাম কানে, আর এই সাইডে থাকলে ডান কানে বাজবে। আর যদি এই মাঝামাঝি থাকে ডান কানে দেখা গেছে আপনার সাউন্ড কম হবে, বাম কানে বেশি হবে। এই সাইডে থাকলে বাম কানে সাউন্ড কম হবে, ডান কানে বেশি থাকবে, ঠিক আছে, মানে সাউন্ড বেশি হবে। তো আপনি কী করবেন, এটা অবশ্যই মিডলে দিয়ে দিবেন। এটা মিডল দিলে হবে কি, দুটায় সমানভাবে কিন্তু আপনি ব্যালেন্সটা পাবেন, অডিও ব্যালেন্সটা সমানভাবে পাবেন, ঠিক আছে। এই যে লেখা আছে কিন্তু অডিও ব্যালেন্স এখানে, এবং লেফট রাইট, ঠিক আছে। তো অবশ্যই এই দুটি সেটিংস কিন্তু আপনি 100% করবেন, কারণ আপনি যদি কোনো হেডফোন বা ইয়ারফোন ব্যবহার করে থাকেন আপনি অবশ্যই এই দুটো সেটিং করে দেখবেন আসলে দুটি সেটিং ঠিক আছে কিনা, বাকি ব্লুটুথ এয়ারফোন যেটাই ব্যবহার করেন না কেন এটা ঠিক আছে কিনা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। তাহলে এটা ঠিক না থাকলে কিন্তু ভালো কোয়ালিটি, ভালো সাউন্ড কোয়ালিটি বা ভালোভাবে আপনি উপভোগ করতে পারবেন না। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন কীভাবে এই সমস্যাটা সমাধান করবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন আর একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।